হ্যালো ভিউয়ার্স, আপনার প্রিয় পাখির বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আর্টিস্টিক স্টাইলে ছবি তুলুন। এবং এমজে বার্ডস এম্পোরিয়াম ফ্যান পেজে পোস্ট করুন। একজন প্রতিযোগী সর্বোচ্চ 5টি ফটো পোস্ট করতে পারবেন। সেরা ফটোটি 3 জুন 2024-এ বিজয়ী ঘোষণা করা হবে। বিজয়ী ব্যক্তি এমজে বার্ডস এম্পোরিয়ামের পক্ষ থেকে পাখির জন্য 2 ডজন ভিটামিন ব্লক উপহার হিসাবে পাবেন। অনুগ্রহ করে মনে রাখবেন, বিজয়ী নির্বাচন করা হবে ছবির সৌন্দর্য এবং লাইকের উপর প্রাধান্য দিয়ে। বিজয়ী নির্বাচনের ক্ষেত্রে এমজে বার্ডস এম্পোরিয়াম কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। তাই দেরি না করে আজই আপনার প্রিয় পাখিটির ফটো তুলুন এবং পোস্ট করুন। শুভ পোস্টিং।